এখানে খুবই হেলদি ফুল অ্যাডাল্ট আমার নিজের ঘরের বাচ্চা সবগুলো খুব উন্নত প্রজাতির, ইভেন রেড আইস সহ। এখানে 6টা বাচ্চা আছে। এখানে খাকি সিলভার সবুজগুলোর সাথে জোড়া ডিম পেড়েছে। এখানে সবুজগুলা, এখানে জাগ আছে। এখানে 3টা বাচ্চা সহ এক পেয়ার বাজরিগার আছে। এখানেও 3টা বাচ্চা বড় হয়ে গেছে। এগুলো সব বিক্রি হবে। ইভেন এই খাঁচাটা সহ বিশাল বড় খাঁচা আছে, 4 খোপের খাঁচা। যারা কিনতে চান সত্তর যোগাযোগ করবেন। যাক 2-1 দিনের ভিতরে ডিম পারবে। খুব পিওর জোড়া, তারা ডিমের জন্য রেডি হয়ে গেছে। খড়কুটা টানা শুরু করছে। এরাও 2-4 দিনের ভিতরে ডিম পারবে। এরা ডিম পেড়ে দিচ্ছে, অলরেডি ডিমের তা দিচ্ছে। যারা আগ্রহী যোগাযোগ করবে। সবাইকে ধন্যবাদ।